বিনা অপরাধে সসৈন্যে সজ্জিত হয়ে আমার রাজ্যে আক্রমণ করতে চায়। তাই তুমি আমার সমস্ত সৈন্যদেরকে রণসাজে সজ্জিত হতে বলো। জয় রণজিৎ রাজার জয়, জয় রণজিৎ রাজার জয়। মহারাজ, এই তো আমি তরবারে স্পর্শ করে বলছি, আমি ওই রঞ্জিত রাজার সৈন্যদের সামনে সিংহের ন্যায় ঝাঁপিয়ে পড়বো। আমি বুঝিয়ে দেব তাদের শক্তির চাইতে আমাদের অজয় শক্তি কিছুতেই কম নেই। সেনাপতি বাজাও রংটা, সাজাও রত্না। আমাকে এবার আমি অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলে উঠতে চাই এবং শত্রুকে বুঝিয়ে দিতে চাই অজয় সিংহ বিরোধ দুর্বল্লায় এই অন্যায়ের প্রতিবাদ সে করতে জানে। কোথায় কোথায় সেই অপদার্থের দল? কোথায় কে তুই? বেরিয়ে যা এখান থেকে, তা না হলে আমি তোর চিরচ্ছেদ করে ফেলে দেব। চলে যা। যুদ্ধক্ষেত্রে এই এই যুবক জানের পরোয়া করে না, জান দেবে তবু তার মান দেবে না। যদি বাহুতে শক্তি থাকে ঠিক আছে, আমিও দেখতে চাই তোর বাহুতে কত শক্তি আছে। আমি তোকে এই দুনিয়ার বুক থেকে চিরদিনের জন্য বিদায় করে দেব। সংস্থাকে কোথায় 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 অজয় সিংহ? সাহসে থাকে তো এই রণজিৎ সিংহের সামনে এসে দাঁড়াও, আমি দেখতে চাই। সামনে রাজা, ইচ্ছায় যদি তুমি আমার বন্ধুত্ব স্বীকার করো, তাহলে তুমি তোমার জানটা পাবে আমার কাছ থেকে ভিক্ষা স্বরূপ মুক্তি। আর যদি স্বেচ্ছায় যদি আমার সাথে বন্ধুত্ব স্বীকার না করো, তাহলে তোমার অত্যন্ত রাজা এই অজয় সিংহের দেহে এক বিন্দু সংরক্ত থাকতে কিছুতেই তোমার বশ্যতা স্বীকার করবো। যুদ্ধের যখন স্বাদ হয়েছে, আমি তোমার যুদ্ধের স্বাদ মিশিয়ে দিচ্ছি। বলো রাজা, এবার তুমি আমার বন্ধুত্ব স্বীকার করবে না তোমার প্রাণ নিয়ে নেবে? আজ আমি তোমার হাতে বন্দি, তোমার যা খুশি তাই করতে পারো রাজা রঞ্জিত সিং। আমার বলার কিছু নেই। শোনো রাজা, আমি শুধু তোমার সাথে যুদ্ধ করতে এসেছি, এই সিংহাসনের জন্য নয়, তোমাকে আমার বশ্যতা স্বীকার করাতে। বেশ, তুমি যখন আমার হাতে বন্ধুত্ব স্বীকার করেছ, গোসাইজি রাজার বাঁধন মুক্ত করে দাও আর বসো রাজা এই সিংহাসনে। ধারণ করো তোমার এই রাজ্য।
অজয় সিংহের জয়। জয় রঞ্জিত সিংহের জয়। জয় জয় বেজিং সিংহের জয়। বেশ, তবে একটা কথা বলি রাজা, যদি কোনোদিন শুনতে পারো আমি কোনো বিপদে পড়েছি, তাহলে তোমার সৈন্য নিয়ে আমার শত্রুরূপে সর্বদাই ঝাঁপিয়ে পড়বে। ঠিক আছে রাজা রঞ্জিত সিং, আজ থেকে আপনি হচ্ছেন আমার অন্তরঙ্গ বন্ধু, তাই আমি আর আপনি পক্ষে পক্ষ মিলিয়ে আমরা এই শান্তিপুর রাজ্য চালাবো, এটাই আমার প্রতিজ্ঞা। এই সে আমাকে যখন বন্ধুত্ব বলে স্বীকার করে নিয়েছ, তখন আজ থেকে তুমি আমার বন্ধু। তবে একটা কথা বলে যাবার পূর্বে, যদি কোনোদিন শুনতে পারো আমার সত্য তোমার কাছে প্রতিপালিত হচ্ছে, সেটা যদি তোমার নিজের সন্তান হয়, আমি এই আদেশ দিলে তাকেও তুমি খুন। আমাকে একটু এগিয়ে দিয়ে আসুন। ঠিক আছে রাজা রঞ্জিত, তোমাকে অভিবাদন জানাচ্ছি আমি। দেখছেন না আপনারা, শালা গেল গনে, কত বেলা হয়ে গেল গা, আর দোকান খোলার পর খবর নাই ওর। ও নাতি, ও ভাই, আমার নাতিরে দেখছাও না? দেখো নাই? ও ভাই, আমার নাতিরে দেখছাও না তোমরা? এ শালা গেল গনে। আউস কইরা করলাম বিয়া, আউস কইরা করলাম বিয়া, ও থাকে বাপের বাড়ি। শালা কোন মনে গান গায়? খালি করে টানা টানি। আরে নাতি, রে নানা, ওই শালা তুই কোনে? আরে আলমারি থেকে ছাড়ে না রে নানি, কি কইলি তুই? আলমারি থেকে ছাড়ে না নানি। আলমারি থেকে ছাড়ে না? ওই শালা তুই কোন আলমারি থেকে সব? আরে নানি খালি কয় পাট গেলা কেলিয়া যা কেলিয়া যা। আজকে আয় তুই এনে, তোর একদিন আর আমার যে কদিন লাগে। ওরে আরে নানা চিল্লাস কে? নানির আলমারিতে গরম, খালি বাসা যায় বাসা। শালাই তো সারে সর্বনাশ করবো। আলে মানুষ টানুষ দেখে না, যা মুখাহে তাই আবল তাবল কয়। এটা করছিলাম থাকে খালি বাপের বাড়ি। তাড়াতাড়ি তুই না আগে। নানি খাবে খালি টানা টানি। না না ধর, চালো করায়, আমি চালকের এবার তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি এবার না। আইগে মাথা ডাইগে দে। না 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 না, তুমি হলো জানি কান কান পরিষ্কার আছে না? কান পরিষ্কার কর না। কান পরিষ্কার আছে আচ্ছা। তো? এত বেলা হয়ে গেল, তো দোকান খুলবো কারা? তাড়াতাড়ি দোকান বেল। আপনারা হাসা কথা কর, বেলাতে হাসায় না। বেলা দেখা যায় না। না। আচ্ছা দেখা যায় না, তুই তাতে কর। তুই দোকান খুলবো। তাহলে তুই কর। আমার নানি তো খালি টানা টানি করে। নানির আজকে বুঝামুনি মাসের কয়দিন। এই যে খালি চোখ চালা পারে, এই যে খালি চোখ চালা পারে। চালু করে দেন বয়। হ্যালো হ্যালো হ্যালো, রঞ্জিত রাজা দয়া হলো, ও ও বনের খড়ি দানি করিল, অতি ভগবান হে, যেতে হলো আমার ওই গুরবানে। খুব সুন্দর গান গায় লাগা থেকে। এই শালা তুই কি করস? রঞ্জিত রাজা দয়া হলো, ও ও
ভাই দোকানি। সত্যবান, তোমার এই অবস্থা কেন? এই যে আমার অদৃষ্টে লেখা ছিল ভাই, অদৃষ্টে লেখা তাই তো ছিল। আজ এই খড়ি বোঝা আমার মাথা। তোমার এমন কি হয়েছে হ্যালো? যা সে তোমার মাথায় খড়ির বোঝা? ও ভাই দোকান নি আজকে আছি আমি অনাহারেতে। এ কি বলছো ভাই সত্যবান? লৌহে আমার মাথার খড়ি উচিত মূল্য দিয়ে করি দোকানি ভাই। আজকে আছি আমি অনাহারে। এ কি বলছো ভাই সত্যবান? এই তোমার এই কথা শুনে আমার এই বুকের পাঁজর ফেটে যাচ্ছে। তিন দিনের অনাহারে অন্ন জলমর নায়ু দরে দোকানি ভাই। আজকে আছি আমি উপবাসে। ও ভগবান, আমি যে সত্যবানের এত দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না ভগবান। হাই সত্যবান, তুমি 3 দিন যাবত অনাহারে রয়েছ। হ্যাঁ ভাই, আজ আমি 3 দিন ধরে অনাহারে জানি না আমার বিয়ে সত্যবতী বেঁচে আছে কিনা ভাই। ভাই সত্যবান, আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই। তুমি আমার সঙ্গে চলে এসো আমার দোকান থেকে, আমি কিছু চাল ডাল তোমাকে দিয়ে দিচ্ছি ভাই। ঠিক আছে ভাই, দাও ভাই। ভাই দোকানি, বলো ভাই সত্যবান। তোমার এই ঋণ আমি কোনোদিন ভুলবো না ভাই। ভাই আমি যাই, আমি জানি না আমার এই সত্যবতী না খেয়ে আছে, সে বাঁচবে কিনা। না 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 ভাই, এখানে আমি আর এক মুহূর্ত বিলম্ব নয়, আমি চলে যাব ভাই। আমি আসি ভাই, আমি আসি, আমি আসি। ওগো দয়াময়, তুমি সত্যবানের সহায় থেকো, সত্যবানের সহায় থেকো। চল রে নাতি, আজ আমাদের বেচাকিনি শেষ, এখন আমরা বাড়ি ফিরে যাই। এই চলো না না আগে আগে যাও। ওগো ঠাকুর, আমার স্বামী গিয়েছে কাঠ কাটতে, কিন্তু জানি না সে কিভাবে কাঠের বোঝা মাথায় নিয়ে বাজারে বিক্রি করবে। ওগো ঠাকুর, সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে এসেছে,
কিন্তু আমার স্বামী যে এখনো আসছে না। ওগো ঠাকুর, তুমি তার সহায় থেকো ঠাকুর, তার সহায় থেকো। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী রাধে শ্রী চৈতন্য গোসাই বল। রাধে রাধে বল, গোসাই গোসাই বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। সকলি কাজের মাঝে তোমাকে জেনুমি, সকলি কাজের মাঝে তোমাকে জেনুমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। অগতির গতি তুমি অন্তরযামী, অগতির গতি তুমি অন্তরযামী, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কি
হাই ভগবান মোর কহ পালে এতই দুঃখ লিখে ছিলে এ ভগবান হে তুই দুঃখ দিলি দাসীর কপাল তিন দিনেরও অনাহারে ঘরে ভগবান হে তুই দুঃখ দিলি দাসীর কপাল ঘর দরজা নাইকো মোদে থাকি মোরা ছিন্ন কুটিরে ভগবান হে তুই দুঃখ দিলে দাসীর কপাল সত্যবতী